Namaskar, Suprabhat, apuni chai ase News 18 Assam North East. Yeah, good morning 18. Moi Jayanta Madhav Goswami. Prathome jonaisu eta breaking news. Syndicateok kendra kori nikha uttopto hol Jorabat. Assam Meghalaya dui foidor majot prachanda marpit. Durbittoy rajpathot bogorai dile arukhir barricade. Batori hongrohor babe joa News 18 or sangbadikoku akraman. Jorabat thanar sanmukhote akraman News 18 or sangbadikok kartobyorot sangbadikok akraman kori polayon syndicate chokror durbittoy karhi nile sangbadikor mobile phone bhangi pelale bluetooth headphone syndicate chokror dobdoponito hoy Jorabat arukhi Jorabat uron khetu tolote srishti hoy uttopto poristhiti ghotona kendro kori onchol jori obbahoto sepa uttejona Syndicate of Kendra Kuri Nika top to hold Jorabat, Ohomaru Meghalaya Dui Foidor Majot Prachanda, Marpitor Ghotona Sangghatito Hoy, Durbittoy Rajpathot Bogorai Dile Arukhir Barricade, Anki Batori Sangrah Koribole Joa News 18 or Sangbadikok Akraman Durbittor, Jorabat Thanar Sanmukhote Akraman News 18 or Sangbadikok, Kartobyorota Sangbadikok Akraman Kori Polayon Kore, Syndicate Chokroy, Durbittoy Karhi Nile Sangbadikor Mobile Phone, Bhangi Pelale Bluetooth Headphone, Syndicate Chokra Dob Doponi Jen Ohohai Hoi Purise Jorabat Arukhiu Jorabat Uran Ketu Tolote Srishti Hol Uttopto Poristhiti Jorabat Arukhir Nakor Tolote Durbittoy Ene Dhoronor Tandob Solale Onchol Juri Ji Ghotona Kendro Kori Etia Obbahoto Ase Tibro Uttejona Police ka saathi tha lekin वो पता नहीं लेकिन पुलिस का आदमी नहीं था लेकिन डायरेक्ट उधर में इसमें वो बोतल इधर में ड्यूटी देता है लगा दिया पूरा यार बोतल से मारा है लोग हम आए था फिर कहे तो लोग बोलते ये आसाम में तुम क्या करेंगे बोल के बुलाए लोग वो देखो मेरा दोस्त का देखो मुख से फाट के देखो ना यार बोतल से मारा है वो देखो उसका देखो मेरा दोस्त का उधर देखो ये मारा पुलिस का आदमी मारा है पुलिस का आदमी मारा है पुलिस का आदमी मारा है Jorabator por amar sangbadik Moshom Boishor hote songjukto hoisu Moshom bortoman poristhiti kenekua nikhar ei ghotona kendro kori Jorabat arukhir nakor tolote ei prachanda marpitor ghotona songghotito hol anki sangbadikoku akraman korile Jorabat arukhir sanmukhote hoy jonto nishchoy koy Jorabat arukhi thanar sanmukhot sangbadikok je akramanor ghotona aru je asolote Jorabatot dirghodinor pora obhijog utthapon hoye aisil je iyate Jorabat oncholot syndicate chole aru bihot chokro asolote bihot gunda mafiar dol নিখা দপদপনি চলে জোড়াবাটত আৰু এই ক্ষেত্ৰত অহা আৰক্ষী কিয়ন আসলে সাংবাদিকৰ যি সময়ত মোবাইল কাঢ়ি লোৱা হৈছিল সন্মুখত আৰক্ষী উপস্থিত আছিল আৰক্ষীক বাৰম্বাৰ আহ্বান জনোৱাৰ পিছত সাংবাদিকক কোনো ধৰণৰ সহাৰি নিদিয়ে নিদিয়া কৈ আছিল আৰু পৰৱৰ্তী পৰ্যায়ত সাংবাদিকে নিজে আসলে উক্ত লোকজনৰ পৰা মোবাইল লব লগা হয় আৰু যি আসলে ঘটনাস্থলীত বহু লোক যি আসলে গুণ্ডা এক প্ৰকাৰ গুণ্ডা বাহিনী মাফিয়া সিন্ডিকেট হৈতে জড়িত বহু লোক আসলে জোড়াবাত আরক্ষী থানার সন্মুখত যি উপস্থিত আছিল সেই বিষয়টো কিন্তু রহস্যজনক জোড়াবাত আরক্ষী থানার সন্মুখতে এনে ধরনের মাফিয়া যি সকল আছিলে এই বিষয়টো আসলে চিন্তনীয় আর জোড়াবাতত নিশা যেন এতিয়া কোনো আইন কানুনে সাধারণ লোকর বাবে যেন এতিয়া জোড়াবাত আসলে সুরক্ষিত নহয় তেনে এক পরিবেশের সৃষ্টি হয়েছে আসলে মাফিয়া গুন্ডা বাহিনীর দপদপনি চলে জোড়াবাতত নিশা জয়ন্ত নিশ্চয় অত্যন্ত এটা চিন্তনীয় বিষয় গতিকে এটা কথাই মুঠত সন্মুখলৈ আহিছে যে আৰক্ষীৰ সন্মুখতে এই ঘটনা সংঘটিত হ'ল বা আৰক্ষী অসহায় হৈ চাই ৰল কৰবাত কিবা গোপন মিতিৰালি আছে নেকি লগতে মৌচম কি চিন্ডিকেট চলি আহিছে এই স্থানত যাৰ বাবে এনেকুৱা ধৰণৰ প্ৰচণ্ড এটা মাৰপিটৰ ঘটনা সংঘটিত হ'ল দুটা ফৈদৰ মাজত কিমান দিনৰ পৰাই চিন্ডিকেট চলি আহিছে কিহৰ চিন্ডিকেট হয় জন্ত নিশ্চয়কৈ দীৰ্ঘদিনৰ পৰা অভিযোগ আছে জোৰাবাট অঞ্চলত কয়লা মেঘালয়ৰ পৰা অহা কয়লাৰ চিণ্ডিকেট চলে আৰু এই চিণ্ডিকেটৰ সৈতে বহু আচলতে শক্তিশালী চক্ৰ জড়িত আছে আৰু ইয়াত আচলতে মেঘালয় আৰু অসমৰ যিসকল আচলতে এই চিণ্ডিকেটৰ সৈতে জড়িত তেওঁলোকৰ মাজত প্ৰথম কাজিয়াৰ সূত্ৰপাত হৈছিল আৰু দীৰ্ঘদিনৰ অভিযোগ জোৰাবাট আৰক্ষীৰ সন্মুখতে আচলতে চিণ্ডিকেটৰ চিণ্ডিকেট পাৰ্টিয়ে আচলতে চিণ্ডিকেটৰ গুণ্ডা বাহিনী আচলতে ধন সংগ্ৰহ কৰে জোৰাবাটৰ উৰণ সেতুৰ তলৰ ছয় নং ৰাষ্ট্ৰীয় ঘাইপথত যি আচলতে মেঘালয়ৰ পৰা গুৱাহাটী অভিমুখী পথচোৱা আছে এই যি অসম মেঘালয় সীমান্তৰ এই অঞ্চলটোত আচলতে এই জোৰাবাট উৰণ সেতুৰ তলত আচলতে এই কাণ্ডবোৰ সংঘটিত হয় ইয়াত চিণ্ডিকেট চলে ইমান এটা প্ৰচণ্ড মাৰপিটৰ ঘটনা সংঘটিত হ'ল কাৰোবাক আটক কৰিবলৈ সক্ষম হ'লনে আৰু কি
জয়ন্ত, এই বৰ্তমানলৈকে কোনো লোকক আটক কৰাৰ খবৰ আমি লাভ কৰিবলৈ সক্ষম হোৱা নাই, কিন্তু আসলে যি আসলে পরিস্থিতি সৃষ্টি হল, ভয়ঙ্কর এক পরিস্থিতি, যি আসলে সাধারণ লোকে আসলে অনুমেয় করব নয় যে এনেকা পরিস্থিতি জোরাবাটত হব পারে নেকি, আর দিনের যে জোরাবাট আসলে রাতির সম্পূর্ণ পরিবেশ বেলেগ, যে আসলে এই অভিজ্ঞতা লাভ করেছে সে বুঝিব আসলে এক ভয়ঙ্কর পরিস্থিতি জোরাবাটত নিশা। ধন্যবাদ জানাইছো মৌসুম এই মুহূর্তে আপনার। আর এনেদরে এক উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করলে, আনকি সাংবাদিককে আক্রমণ করলে, নীরব দর্শক হয়ে অসহায় হয়ে চাই রল জোরাবাত আরক্ষী। আন এক ব্রেকিং নিউজ জানাইছো, পুনৰ মেঘালয়ত আটক করা হয়েছে 17 বাংলাদেশী নাগরিকক। হেলেডিগঞ্জত আটক করা হয়েছে 17 বাংলাদেশীক। মেঘালয়ের ফুলবাড়ি গৈ থকা অবস্থাত আটক করা হয়। মেঘালয়ের ডাউকি হয়ে পশ্চিম গারো পাহাড়ের হেলেডিগঞ্জের পৰা গুৱাহাটী অভিমুখে গৈ থকা অবস্থাত হেলেডিগঞ্জ আরক্ষী আটক করে 17 বাংলাদেশী নাগরিকক। গুৱাহাটীর ISBTর পৰা চেন্নাইত কাম কৰিবলৈ যোৱাৰ কথা আছিল বাংলাদেশী নাগরিক কেজনে। বুধবারেও ভারত বাংলাদেশ সীমান্তর হাত ছিঙিমারিত 12 বাংলাদেশীক আটক করা হয়েছিল। বাংলাদেশের শেহতীয়া অস্থির রাজনৈতিক পরিস্থিতির পাছত ভারত বৃদ্ধি পাইছে বাংলাদেশীর অনুপ্রবেশ। আমি সংযুক্ত হয়েছো মানকাছর পর আমার সাংবাদিক শাহজাহান আলীর সুতে। শাহজাহান, পুনের 17 বাংলাদেশীক আটক করা হয়েছে, শেহতীয়া আর কি খবর আছে? হয় জয়ন্ত, নিশ্চিতকৈ কব লাগবে, দক্ষিণ মানকাছৰ জিলাৰ যি আন্তঃৰাষ্ট্ৰীয় সীমান্ত আছে মেঘালয়ৰ হেলেডিগঞ্জ, হেলেডিগঞ্জত কিন্তু ইতিমধ্যে 17 জনকৈ বাংলাদেশী নাগৰিকক আটক কৰিছে। দেখা গৈছে যে মেঘালয়ৰ যি ডালু আছে, ডালু দি কিন্তু বাংলাদেশী নাগৰিক কেইজন আহিছিল, আৰু অহাৰ পিছত সিহঁতে যি মেঘালয়ৰ যি সবৰীবাৰী আছে, সবৰীবাৰী হৈ গুৱাহাটী ISBTলৈ যোৱাৰ কথা আছিলে। ISBTৰ পৰা চেন্নাই কাম কৰিবলৈ যোৱাৰ কথা আছিল বুলি আমি ইতিমধ্যে মেঘালয় আৰক্ষীৰ পৰা জানিব পাৰিছো। দেখা গৈছে যে দুদিন পূৰ্বে দক্ষিণ মানকাছৰ জিলাৰ খাৰুৱামান্দা আৰক্ষীয়ে কিন্তু 12 জনকৈ বাংলাদেশী নাগৰিকক আধাৰ কাৰ্ড সহ আটক কৰিবলৈ সক্ষম হৈছিলে। কিন্তু মূল প্ৰশ্নটো হৈছে যে সেই বাংলাদেশী নাগৰিক কেইজন কেনেকৈ ভাৰতত আহি আধাৰ কাৰ্ড বনাব পাৰে, আৰু দিনক দিনে কিন্তু বাংলাদেশৰ যি অত্যাচাৰ, বাংলাদেশৰ নাগৰিক যি ভাৰতলৈ প্ৰৱেশ কৰি আছে তাক লৈ কিন্তু এক চিন্তিত হোৱা পৰিলক্ষিত হৈছে। দেখা গৈছে যে বাংলাদেশী নাগরিক কেজন কেনেকৈ ভারতত আহিব পাৰে, আৰু কোনে আশ্রয় দিছে, সেই দালাল কেইটাক অসম আৰক্ষী তথা মেঘালয় আৰক্ষীয়ে অতি শীঘ্ৰে চিনাক্তকরণ কৰি করায়ত্ত কৰিবলৈ কৰিব লাগে বুলি ইতিমধ্যে স্থানীয় ৰাইজো কিন্তু দাবী উত্থাপন কৰিছে জয়ন্ত। হয়, ধন্যবাদ শাহজাহান। বহিৰাজ্যত অসমৰ তীৰ্থযাত্ৰী দলৰ হাহাকাৰ, হঠাৎ অসুস্থ হৈ মৃত্যু হয় দলটোৰ এজন তীৰ্থযাত্ৰীৰ। অসুস্থ 49 জনীয়া দলটোৰ ইজনৰ পিছত সেইজন তীৰ্থযাত্ৰী, এতিয়ালৈকে অসুস্থ দলটোৰ আন 12 গৰাকী তীৰ্থযাত্ৰী। অসুস্থ লোকসকলক আগবঢ়াব পৰা নাই চিকিৎসা, মুখ্যমন্ত্ৰীৰ সহায় ভিক্ষা বিপদত পৰা তীৰ্থযাত্ৰীৰ দলটোৰ। তীৰ্থযাত্ৰীৰ দলটোত আছে অসমৰ 49 গৰাকী তীৰ্থযাত্ৰী। সম্প্ৰতি ঝাৰখণ্ডৰ ৰাঁচীৰ ডাকৰা ৰেল ষ্টেচনৰ সমীপৰ ভাৰত সেৱাশ্ৰম সংঘত আবদ্ধ হৈ আছে তীৰ্থযাত্ৰীসকল। 23 ছেপ্টেম্বৰত ৰঙিয়াৰ পৰা ৰেলেৰে দ্বাৰকালৈ ৰাওনা হৈছিল বজালী পাঠশালাৰ তীৰ্থযাত্ৰীৰ দলটোৱে। মৃত লোকজন বজালীৰ মানিকপুৰৰ চৈবাৰীৰ উদ্ধৱ দাস। মহামাৰীত মানে আক্ৰমণ হ'ল, তেওঁলোক ধুনীয়াকৰ হ'ল, প্ৰথমে তেওঁলোকক এডমিট কৰাৰ পিছত হিৰিয়াকৰ হ'ল, এতিয়া বৰ্তমান তেওঁলোকে ICUতে মানে চিকিৎসা দি আছে। গতিকে ডেইলি মানুহ 2-4 জনকৈ পৰি মোটামুটি এতিয়ালৈকে 20-25 জনমান হৈছে, আৰু আজিও 4 জন পৰিছে। তেওঁলোককো মেডিকেলত ভৰ্তি কৰিছে, ICUত কোনোবা ICUত ৰাখিছে, কোনোবা হয়তো চেলাইন দি থৈছে। মাননীয় আমাৰ অসমৰ মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মাদেৱৰ ওচৰত মোৰ এটা বিনম্ৰ অনুৰোধ, আমি পাঠশালাৰ পৰা এটা তীৰ্থযাত্ৰী হিচাপে কেইবাজনো মানুহ আহিছিলোঁ, এতিয়া আমাৰ সংকটজনক অৱস্থা, এজন ঢুকাল, বহুতজন আমাৰ অসুস্থ, গতিকে কেনেকৈ পাৰে আমাক ইয়াৰ পৰা আপুনি উদ্ধাৰ কৰে যে, এয়ে মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ ওচৰত মোৰ বিনম্ৰ অনুৰোধ। পূজাৰ বতৰত ফাঁচী বজাৰত নকল কাপোৰৰ পৰিভৰ, ব্ৰেণ্ডেড কাপোৰৰ নামত নিম্নমানৰ কাপোৰৰ গ্ৰাহকক ৰামঠাগন। ফাঁচী বজাৰৰ একাংশ ব্যৱসায়ীয়ে ৰাজ্যৰ গ্ৰাহকক কৰিছে প্ৰবঞ্চনা। প্ৰবঞ্চনাৰ বিৰুদ্ধে অৱগত হৈ নিৰ্দিষ্ট কোম্পানীৰ পৰা ফাঁচী বজাৰলৈ আহিল বিষয়া।
আরক্ষীর সহ যা দলক সামগ্রী নিরীক্ষণ বাধা প্রদান করে ফাঁসি বাজারের ব্যবসায়ী আরক্ষীক নিজের দায়িত্ব পালনত বাধা প্রদান উদণ্ড ব্যবসায়ী সুব্রত রয় নামের ব্যবসায়ীজনের নেতৃত্বত আরক্ষীক বাধা প্রদানের অভিযোগ অভিযানকারী আরক্ষী আর বিষয়াতে তর্কাতর্কিত লিপ্ত হয় সুব্রত রয় নকল কাপড় ব্যবসায়িক সুরক্ষা দিবল উঠি পড়ি লাগিল সুব্রত রয় আরক্ষীর উপস্থিতিত অভিযানকারী প্রতিষ্ঠানের বিষয়াক হারাশাস্তি আরক্ষীক কেরেপ নকরি একাংশ ব্যবসায়ী গুন্ডাগিরি করে যাক লো তীব্র প্রতিক্রিয়া বিভিন্ন সময়ত নিজকে বিজেপি নেতা বলে পরিচয় দিয়ে সুব্রত রয়ে শাসকীয় দলের আশীর্বাদতে ফাঁসি বাজারত উঠি রজা বহি রজা হয়েছে নাকি সুব্রত রয় অসম আরক্ষীর সম্মুখতে ফাঁসি বাজারের ব্যবসায়ীর এনে গুন্ডামিক লৈ চিন্তিত প্রতিষ্ঠানটির বিষয়া নকল সামগ্রী বিক্রি চক্রের গুন্ডামিত শঙ্কিত প্রতিষ্ঠানটির বিষয়া সকল আরক্ষীকে যদি কেরেপ নকরে কোনে ব্যবস্থা লব বলে প্রশ্ন প্রতিষ্ঠানটির বিষয়া কেজনের পুরা নাম আজিৰে পৰা আৰম্ভ নৱৰাত্ৰি পূজা নৱৰাত্ৰিৰ প্ৰথম দিনা শুক্লা প্ৰতিপদ তিথিত ঘট স্থাপন কৰা হয় আৰু ইয়াৰ পিছতে ন দিন দেৱীক পূজা অৰ্চনা কৰা হয় কলহ স্থাপন কৰাৰ উপৰিও বহু স্থানত দেৱীৰ প্ৰতিমাও স্থাপন কৰি পূজা অৰ্চনা কৰা হয় নৱৰাত্ৰি উপলক্ষে সজাই পৰাই তোলা হৈছে মা কামাখ্যা মন্দিৰ একেদৰে মহানগৰীৰ উগ্ৰতাৰা দেৱালয়তো আজিৰে পৰা ভক্তৰ ভিৰ বাঢ়িব নৱৰাত্ৰি হিন্দু ধৰ্মৰ এক উৎসৱ প্ৰধানতঃ শক্তি উপাসনাৰ লগত জড়িত নৱৰাত্ৰিক সাধাৰণতে দুৰ্গা নামেৰে জনা যায় বসন্তকালত হোৱা নৱৰাত্ৰিক বাসন্তী পূজা আৰু শৰৎকালত হোৱা নৱৰাত্ৰিক শাৰদীয় পূজা নামেৰে জনা যায় নৱৰাত্ৰি শৰৎ আৰু বসন্তকালৰ শুক্লা প্ৰতিপদ তিথিত আৰম্ভ হৈ নৱমীত সমাপন হয় আৰু দশমী তিথিত দেৱীৰ বিসৰ্জন হয় ন দিনত ভগৱতী দুৰ্গা দেৱীৰ নটা অৱতাৰৰ পূজা কৰা হয় আৰু চণ্ডীপাঠ কৰা হয় নৱৰাত্ৰিৰ ভিন্ন ভিন্ন আখ্যান আৰু বিভিন্ন পূজা বিধি মাৰ্কণ্ডেয় পুৰাণ ব্ৰহ্মবৈৱৰ্ত পুৰাণ দেৱী ভাগৱত কালিকা পুৰাণ আদি প্ৰাচীন পুথিত পোৱা যায় আজি নৱৰাত্ৰিৰ প্ৰথমটো দিন মা দুৰ্গাৰ প্ৰথম স্বৰূপ শৈলপুত্ৰী নামেৰে জনা যায় আজি দেৱী দুৰ্গাক শৈলপুত্ৰীৰ ৰূপত পূজা অৰ্চনা আগবঢ়োৱা হ'ব বহুত আজ বড়ি গর্ব কি বাত হ্যাঁ আজ মাতা কা দর্শন করতে দিল্লি সে মহাঁ পয়া হুম আর বড়ি খুশি কি বাত হ্যাঁ আজ পহলা নবরাত্র হিসেবে মাকে নমন বহুত আচ্ছা লগ রা পর আগে বহুত শান্তি অনুভূতি হো রই আজ পহলা নবরাত্র ইসলে কলকাতা সে আয়ে মাকে দর্শন করতে দেখতে হ্যাঁ ভিড় তো বহুত হ্যাঁ দর্শন মে কতনা টাইম লগেগা আমি পহলি বার আয়ে হ্যাঁ এনআরসিক লৈ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সরব এআইডিএফ এনআরসিক লৈ মুখ্যমন্ত্রীর বিভ্রান্তির সৃষ্টি করা বলে মন্তব্য এআইডিএফর এনআরসির নামত একটা বিশেষ সম্প্রদায়ক লক্ষ্য করার অভিযোগ হরিয়ানা আর ছত্তিশগড়ত মুখ্যমন্ত্রীর বিভ্রান্তিমূলক মন্তব্য করা বলে দাবি করে এআইডিএফর দুই বিধায়ক রফিকুল ইসলাম আর আশরাফুল হুসেনে এনআরসির পুরা বাদ পড়া 19 লাখ লোকক বিধি অনুসরি কিয় 4 বছরে রিজেকশন স্লিপ দিয়া নহল বলে প্রশ্ন এআইডিএফর 5 নম্বর দফাক অস্বীকার করে বিজেপি সরকারে অসম চুক্তির আত্মাক হত্যা করা বলে মন্তব্য এআইডিএফর সিএএ মানি নল বলে বিধানসভাত প্রস্তাব গ্রহণ করে কেন্দ্রলে প্রেরণ করবলে বিজেপি সরকারক প্রত্যাহ্বান এআইডিএফর কমিটির প্রতিবেদন সাইন করব লাগিছিল এতিয়ালৈকে কিয় তেখেতে সাইন নকরিলে এটু অসমীয়া জনতা কিন্তু আপনার প্রশ্ন করব বিচারে এক্সপার্ট কমিটির প্রতিবেদনত হোম মিনিষ্ট্রির যখন প্রতিনিধি তখন সাইন কিয় নাই জনতাক আপনি এই কথাটা জনাব লাগে
সেই প্রতিবেদনটু আপনাদের মানি লৈছে নে লওয়া নাই? যদি সেই প্রতিবেদন মানি লৈছে তাতে সাইন কিয় নাই হোম সেক্রেটারির? এক নম্বর কথা। দ্বিতীয়তে ইউনিয়ন হোম মিনিষ্ট্রিয়ে এক্সপার্ট কমিটি বনাই দিছিল আর এই হোম মিনিষ্ট্রিয়ে গ্রহণ করব লাগিছিল। ইউনিয়ন হোম মিনিষ্ট্রিয়ে এই প্রতিবেদন কিয় গ্রহণ নকরিলে জনতাত? আপনি এই কথাখিনি জনাওক। তৃতীয় কথা হল, ইমান দিন আপনি নিজে কই আছিল যে এই বিপ্লব শর্মা ডাঙরিয়ার প্রতিবেদনত কিছুমান সংবিধান বিরোধী কথাবার্তা আছে, যার কারণে এই গ্রহণ করবা নাই দিল্লিয়ে বা গ্রহণ করবা না যাব। অতুল বরা ডাঙরিয়া বিধানসভার ভিতরতো কৈছে বা আপনাদের বিধানসভার ভিতরে বাহিরে কথাবার্তাবিল কৈছে যে প্রতিবেদনত কিছুমান ক্লোজ বা কিছুমান পরামর্শ আছে, যি পরামর্শ বলে ভারতের সংবিধানের পরিপন্থী, সংবিধানের কন্ট্রাডিকশন আছে, যার কারণে হয়তো এই প্রতিবেদন গ্রহণ করবা অবস্থাত নাই। আকৌ আপনাদের যোগেদি তেখেতর প্রতি এই প্রশ্ন আমার যে আপনি যদি সচাকই বিদেশী সমস্যার সমাধান করব বিচারিছে, একাত্তরের পিছর বিদেশী অসমত থাকিব নালাগে এই কথা যদি আপনার সমর্থন আছে, তেতিয়া হলে কা বাতিল হব লাগে বলে কামিং সেশনত আপনি রেজুলেশন আনক। আমিও সেই রেজুলেশন বিধানসভাত পাস করি আমি দিল্লিলে পঠাই দিও যে যেটু কা আপনাদের পাস করেছিল জনতা নামানে। গতি কা যদি এই আইনটু অ্যাক্ট যদি থাকে তেতিয়াহলে অসম চুক্তি নৎসাত হয়, অসম চুক্তির আত্মা হত্যা হয়। সেই গতিকে অসম বিধানসভায় রেজুলেশন লয়ে আপনি দিল্লিক পঠাক যে কা বাতিল করব লাগে। ইফালে অসমিয়ার সংজ্ঞা নির্ধারণের ভিত্তিবর্ষর বাবে গণভোটর আহ্বান এ আই ডি এফর দলগাঁর বিধায়ক মজিবুর রহমানের। 1971 আর 1951 সনের ভিত্তিবর্ষক লৈ বিতর্কর মাজতে এই আহ্বান বিধায়কজনের। 1971 সনের পর অসমত বাস করা সকল লোকক খিলঞ্জিয়া বলে দাবি এ আই ডি এফর বিধায়কজনের। ইসলামাবাদ কমিটিয়ে যেটি নাকি আপনার 1951 কাট অফ ইয়ারের কথা কইছে যে তেখেতর তারপর তার আগর অহা মানুষ খিলঞ্জিয়া আর তারপর অহা মানুষ খিলঞ্জিয়া নহয়। আমি বিচার 1971 আগত অহা সকল মানুষ, হিন্দু আপনার বৌদ্ধ পাঞ্জাব বিহারি মুসলমান যান সম্প্রদায়ের মানুষ আছে সকলে খিলঞ্জিয়া বলে আগে থাকবে লাগে, খিলঞ্জিয়া থাকবে। আর বাকিখানি খিলঞ্জিয়া হব নোয়ারে। এই খিলঞ্জিয়ার আগতে প্রথমতে আপনার ডেফিনেশন আগে উলাই লোক লাগিছিল, গতি বিপ্লব শর্মার কমিটিয়ে একটা খিলঞ্জিয়ার ডেফিনেশন আনি দিব। এই মতামত হব না, 3.5 কোটি জনসাধারণের মধ্যে এড়ি দিয়ক যে খিলঞ্জিয়া কোন হব লাগে, তেতিয়া ভোটিং হয়ে যাক না, তেতিয়া হলে আপনার উলাই যাব না খিলঞ্জিয়া কাক বলে। এটা ব্রেকিং নিউজ, দিল্লিত চিকিৎসকক গুলিয়াই হত্যা, নিমা হাসপাতালের ভিতরতে চিকিৎসকক হত্যা, ঘটনাস্থলীত উপস্থিত আরক্ষীর তদন্ত, সিসি ক্যামেরার ফুটেজের আধারত আরক্ষী আরম্ভ করেছে তদন্ত, হাসপাতালত প্রবেশ করেছিল দুই আঘাতপ্রাপ্ত, আঘাতপ্রাপ্ত লোক দুজনে চিকিৎসকক হত্যা করার অভিযোগ উত্থাপন হয়েছে। একটা চাঞ্চল্যকর ঘটনা, দিল্লিত চিকিৎসকক গুলিয়াই হত্যা করে কোনো দুর্বৃত্তই, নিমা হাসপাতালের ভিতরতে চিকিৎসকক হত্যা, ঘটনাস্থলীত উপস্থিত হয় আরক্ষী, ইতিমধ্যে আরম্ভ করেছে তদন্ত, হাসপাতালের সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে তারই আধারত আরক্ষী আরম্ভ করেছে তদন্ত। আর প্রাথমিক তদন্তত হাসপাতালত প্রবেশ করেছিল দুই আঘাতপ্রাপ্ত, আর সেই দুই আঘাতপ্রাপ্তই চিকিৎসকক গুলিয়াই হত্যা করার অভিযোগ উত্থাপন হয়েছে। আমি আপনার জানাই আছো, সিন্ডিকেটক কেন্দ্র করে নিশা উত্তপ্ত হয় জোরাবাত, অসম মেঘালয়ের দুই ফৈদর মাজত প্রচণ্ড মারপিট, দুর্বৃত্তই রাজপথত বগরাই দিয়ে আরক্ষীর বেরিকেড, বাতরি সংগ্রহের বাবে যাওয়া নিউজ 18 সাংবাদিককে আক্রমণ, জোরাবাত থানার সম্মুখতে আক্রমণ নিউজ 18 সাংবাদিকক, কর্তব্যরত সাংবাদিকক আক্রমণ করে পলায়ন করে সিন্ডিকেট চক্রই, দুর্বৃত্তই কাঢ়ি নিয়ে সাংবাদিকর মোবাইল ফোন, ভাঙি পেলায় ব্লুটুথ হেডফোন, সিন্ডিকেট চক্রর দপদপনিত সহায় জোরাবাত আরক্ষী, জোরাবাত উড়ান সেতুর তলত সৃষ্টি হয় এক উত্তপ্ত পরিস্থিতি, কয়লা সিন্ডিকেটক নিশা উত্তপ্ত হয় জোরাবাত, অসম মেঘালয়ের কয়লা সিন্ডিকেটক দুই ফৈদর সংঘাত, 6 নম্বর রাষ্ট্রীয় ঘাইপথত আক্রমণ প্রত্যাক্রমণত আহত হয় বহুজন, দীর্ঘদিনের পর বিকল হয়ে আছে জোরাবাত আরক্ষীর CCTV, অপরাধীক চিনাক্ত করাত ব্যর্থ জোরাবাত আরক্ষী, ঘটনাক কেন্দ্র করে অঞ্চল জুড়ে অব্যাহত আছে চেপা উত্তেজনা। আমার সতীর্থ সাংবাদিক বলেন ভট্টাচার্যর সঙ্গে আমি পোনপটিয়া সম্প্রচারত সংযুক্ত হয়েছো। বলেন, দীর্ঘদিনে এনেকা ধরনের সংঘাত চলি আছে, কিন্তু এই সংঘাত নিরাময়ত বারে বারে কিয় ব্যর্থ হয়েছে জোরাবাত আরক্ষী? কালি নিশা সংঘটিত হওয়া এই ঘটনার পিছত শেহতি আরক্ষী কি খবর লাভ করেছে আপনি এই মুহূর্তত?
নিশ্চয়কৈ জয়ন্ত, যোৱাকালি নিশাৰ ভাগত সংঘটিত হৈছিল সেই ভয়ংকৰ অঘটন, আৰু দেখিব পোৱা গৈছিলে, মই জষ্ট উপস্থিত আছো, এয়া হৈছে জৰাবাত থানাৰ সন্মুখ, আৰু এই জৰাবাত থানাৰ সন্মুখৰ পৰা এই স্থানৰ পৰা প্ৰায় মাথোন 100 মিটাৰ দূৰত্বতে যোৱাকালি দেখিবলৈ পোৱা গৈছে এক তীব্ৰ সংঘাতৰ সৃষ্টি হৈছিলে দুটা ফৌজৰ মাজত। সেয়া হৈছে মেঘালয় চুবুৰীয়া মেঘালয় আৰু অসমৰ এটা দুটা চিণ্ডিকেট পাৰ্টিৰ মাজত হোৱা এখন খণ্ডযুদ্ধ, আৰু সেই খণ্ডযুদ্ধৰ মাজত দেখিবলৈ পোৱা গৈছিলে বহু সময় ধৰি আৰক্ষীয়ে ইয়াক নিয়ন্ত্ৰণ কৰিবলৈ চেষ্টা চলোৱা হৈছিলে, দেখিবলৈ পোৱা গৈছিলে বহু সময় ধৰি নিয়ন্ত্ৰণ চেষ্টা চলোৱা হ'ল যদিও কিন্তু নিয়ন্ত্ৰণলৈ আনিব পৰা নাছিলে। কিন্তু এই দুই পক্ষৰ মাজত লিপ্ত হৈ থকা সংঘাতক যেতিয়া সংবাদ মাধ্যমে বাতৰি পৰিৱেশন কৰিবলৈ আমাৰ নিউজ18ৰ সতীৰ্থ মৌচুমে যেতিয়া বাতৰি পৰিৱেশন কৰিবলৈ আহিছিলে, আৰু তেতিয়াই আচলতে আক্ৰমণকাৰীয়ে সেই ধৰণৰ আঘাত প্ৰাপ্ত কৰিছিলে মৌচুমক, বিভিন্ন ধৰণৰ লক্ষ্য কৰি লোৱা হৈছিলে কিয় আচলতে বাতৰি পৰিৱেশন কৰা হ'ব, সেই চক্ৰটোৰ মাজত যি আচলতে বুজাপৰা, সেই বুজাপৰা যোৱাকালি ক'ৰবাত অমিল হৈছিলে, আৰু যাৰ কাৰণে দেখিবলৈ পোৱা গৈছে এটা চক্ৰই মানি লোৱা নাছিলে আনটো চক্ৰক, আৰু যাৰ কাৰণে প্ৰায় খণ্ডযুদ্ধৰ সৃষ্টি হৈছিলে। গতিকে সতীৰ্থ মৌচুম এই মুহূৰ্তত আমাৰ সৈতে আছে, নিশাৰ ভাগত আচলতে সেই কি সংঘটিত হৈছিলে, কিদৰে আচলতে এটা চক্ৰই আনটো চক্ৰৰ লগত খণ্ডযুদ্ধত লিপ্ত হৈছিলে, এই গোটেই বিষয়খিনি আমি পাতিম। সতীৰ্থ মৌচুম, যোৱাকালি নিশাৰ পৰিৱেশ অত্যন্ত ভয়ংকৰ এক পৰিৱেশৰ সূচনা হৈছিলে, জানিব পৰা মতে দুটা ফৌজৰ মাজত এই কাজিয়াৰ সূত্ৰপাত হৈছিলে, ইয়াৰ কাৰণ হৈছে একমাত্ৰ চিণ্ডিকেট, কি হৈছিলে প্ৰকৃত ঘটনা? হয় নিশ্চয়কৈ, যোৰাবাট উৰণ সেতু যি 6 নং ৰাষ্ট্ৰীয় ঘাইপথ আছে মেঘালয়ৰ পৰা অহা পথছোৱা, নিশাৰ ভাগত আচলতে যোৰাবাটৰ এই অঞ্চলটোত এক চিণ্ডিকেট চক্ৰ জড়িত হৈ পৰে, আৰু আৰক্ষীৰ উপস্থিতিত আচলতে এই যি যোৰাবাটৰ পৰা যিসকল চিণ্ডিকেটৰ বাহন আহে, যি কয়লা চিণ্ডিকেটৰ বাহন আহে, সেই বাহনসমূহ তেওঁলোকৰ হাতত অলৰেডি নাম্বাৰ দিয়া থাকে, মানে সেই বাহনসমূহ পাৰ কৰোৱাৰ বাবে, আৰু উপস্থিত থাকে আৰক্ষী। যোৱাকালিও তেনে ঘটনা হৈছিলে, আৰু যোৰাবাটৰ যিসমূহ বাহনৰ আচলতে তেওঁলোকৰ তাত নাম নাছিলে, সেইসমূহ বাহন যাবলৈ দিয়া নাছিল, যাৰ পৰিপ্ৰেক্ষিতত আচলতে যোৰাবাটৰ এক দীঘলীয়া শাৰী হৈছিল যানজঁটৰ। তাৰ পাছত স্থানীয় যুৱকসকলে আহিছিল যে এই যানজঁট কিহৰ কাৰণে হৈছে, তেওঁলোকক বেৰিকেড খুলি দিব লাগে, আৰু লক্ষণীয় বিষয়টো যে বেৰিকেড লগাই আৰক্ষীৰ সন্মুখত এই চিণ্ডিকেট বাহিনী চলে, আৰু এই তেওঁলোকৰ মাজত তেতিয়াই আচলতে মেঘালয় আৰু অসমৰ এই দলটোৰ মাজত মতানৈক্য হয়, মাৰপিটৰ ঘটনা সংঘটিত হয়, ঘটনাস্থলীত বহু সময় আৰক্ষী পৰিস্থিতি নিয়ন্ত্ৰণৰ চেষ্টা চলে। আমি বাতৰি সংগ্ৰহৰ বাবে খবৰ পোৱা ভিত্তিত আহিছিলোঁ, আহি আচলতে উক্ত য'ত ঘটনা সংঘটিত হৈছে তালৈ নগৈ যোৰাবাট আৰক্ষী থানাৰ সন্মুখত ৰৈছিলোঁ, আৰু আমাৰ জ্যেষ্ঠ সাংবাদিকৰ সৈতে যি বাৰ্তালাপ কৰি আচলতে তেওঁলোকক আহ্বান জনাইছিলোঁ আহিবৰ কাৰণে। তেওঁলোক আহি পোৱাৰ আগতে আচলতে যোৰাবাট যি ব্ৰিজৰ যি উৰণ সেতুৰ তলৰ পৰা আচলতে এখন টাটা চুমু চাইৰেন বজাই আৰক্ষীৰ গাড়ী অহাত ভিডিঅ' লোৱা হয়, আৰু এই ভিডিঅ'টো লওঁতে আচলতে তাত যিসমূহ যি চিণ্ডিকেট বাহিনী আছিলে আৰক্ষী থানাৰ সন্মুখত, ইয়াত যি আৰক্ষী বাহিনীৰ যি মানে চিণ্ডিকেটৰ বাহিনীৰ লোকসকল আছিলে, সেইসকল লোকে মোবাইল কাঢ়ি লৈছে, তাৰপিছত ব্লুটুথ কাঢ়ি লৈছে, মোবাইলটো নিদি আৰক্ষীক কোৱা গ'ল যে মোবাইলটো কাঢ়ি লৈছে আপোনাৰ সন্মুখতে, একো নকৰে কিয়, এনেকৈ কোৱাৰ পিছতো কোনো ব্যৱস্থা গ্ৰহণ নকৰে, উপায় সেইসকল লোক কোন হয়, সেইসকল জানিব পৰা মতে যি ঘটনা আচলতে সংঘটিত হ'ল এই গুণ্ডা বাহিনী, যি আচলতে চিণ্ডিকেট বাহিনী, চিণ্ডিকেট চক্ৰৰ সৈতে জড়িত একাংশ লোক, আৰু এজন দুজন নহয় কেইবাগৰাকী লোক আছিল, কেইবাখনো বাহনত আছিল, আৰু তাৰপিছত আমাৰ জ্যেষ্ঠ সাংবাদিক যি গুৱাহাটীৰ পৰা আহি এই স্থানত উপস্থিত হোৱাৰ লগে লগে আচলতে তেওঁলোকে আমাৰ নিউজ18ৰ সাংবাদিকৰ কেমেৰা আচলতে অন কৰাৰ পাছত তেওঁলোক এই স্থান ত্যাগ কৰি আঁতৰি গৈছে। কিন্তু লক্ষণীয় বিষয়টো হ'ল যোৰাবাটত নিশা আচলতে চিণ্ডিকেট বাহিনীৰ দপদপনি চলে, সাধাৰণ লোকৰ বাবে এক পৰিৱেশ নাথাকে, যিখিনি তথ্য আহিছে, যিখিনি তথ্য আমাৰ হাতলৈ আহিছে যে কালি নিশা এই ঘটনা সংঘটিত হোৱাৰ পিছত নেকি যোৰাবাট থানাৰ অচি গৰাকী ভাস্কৰজ্যোতি দাস কাষতেই আছিল, কি কাৰণত নীৰৱ দৰ্শক হৈ চাই থাকিল? আপুনি ইতিমধ্যে আৰম্ভণিতে উল্লেখ কৰিছে যে ক'ৰবাত কিবা বুজাবুজি, কিবা গোপন বুজাবুজি আছে নেকি যাৰ বাবে আৰক্ষীৰ ছত্ৰছায়াতে দীৰ্ঘদিনে এই কয়লাৰ নামত চিণ্ডিকেট চলি আহিছে? সেই কথাখিনিয়ে জয়ন্ত ক'ব পাৰি যে আচলতে যোৰাবাট আৰক্ষীৰ অচি আচলতে বা আৰক্ষী থানাত থকা নিয়োজিত হোৱা সেইসকল বিষয়াই
আসলে এই ধরনের কর্মকাণ্ড যদিহে লিপ্ত না থাকে তেতিয়াহলে দেখিলে পোৱা হয় যে এই ধরনের আসলে মৌসুমে কোৱাৰ ধরনে আসলে এই সমূহ ট্রাক সরবরাহর ক্ষেত্রে সহযোগিতা না থাকলেহেতেন। কারণ মই ইতিমধ্যে দেখুৱাইছো যে যিখন থানা সেই থানাখনের সম্মুখ ভাগতেই আসলে এই ঘটনাকাণ্ড সংঘটিত হয়েছিল আর সদায় আসলে সঘনে অভিযোগ আছে যে একাংশ কয়লা ভর্তি ট্রাক যুদ্ধ আসলে প্রবেশ করব নয় সেই সমূহ পার করে নিয়ার কারণে কিছু ইয়াত মুষ্টিমীয় লোক ইয়াত ব্যবহার করা হয়, অর্থাৎ সেই সকল সিন্ডিকেটকারী একটা মোটা অঙ্কর ধনের বিনিময়ত অসম পার করে লই যাওয়া হয়। গতি সেই চক্রটুক আসলে এই আরক্ষী থানার তরফের পর আসলে সঘনে তেখেতক রক্ষণাবেক্ষণ দিয়ে আসছিল দেখব গেছে। যাকালি যাকি অসির কথা আছে বা জোরাবাত আরক্ষী থানার অসির কথা আছে যে তেখেত ঘটনাস্থলীত উপস্থিত আছে, কিন্তু নীরব দর্শকর ভূমিকা অবলম্বন করেছিল যিন্ডিকেটকারিয়ে হোক বা যলতে ইয়াত তাক সরবরাহ করে সেইসলক, কিন্তু তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করবলে সক্ষম নহল। হয় নিশ্চয়কৈ বলেন, বর্তমানলৈকে আরক্ষী কোনো লোক আটক করা বা ইমান ডাঙৰ এটা ঘটনা সংঘটিত হয়ে গেল বর্তমানলৈকে আমি জানিব পৰা নাই যে কোনো লোক আটক করেছে। কিন্তু আসলে নিশা উড়ন সেতুর তলত যে ভয়ঙ্কর কাণ্ড সংঘটিত হল তার পাছত আসলে আরক্ষী সেই সকল লোক আঁতরাই পঠাবলৈ চেষ্টা করেছিল, কিন্তু যোরাবাত আরক্ষী থানার সম্মুখত সাংবাদিক উপস্থিত হওয়ার পিছত সাংবাদিকে ভিডিও সংগ্রহের বাবে সাংবাদিকে ভিডিও লওয়ার সময় সাংবাদিকর মোবাইল কাঢ়ি লয়, আরক্ষীক আহ্বান জানা হয় যে সাংবাদিকর মোবাইল কাঢ়ি লৈছে, তারপর আরক্ষী নীরব দর্শক হয়ে থাকে। সমগ্র ঘটনা আসলে রহস্যর আবরণ, কেন আসলে বর্তমানলৈকে যোরাবাত আরক্ষী কোনো লোক আটক করেছে বলে জানিব পৰা হোৱা নাই আর কোনো ঘটনার যে গোচর রুজু হয়েছে বলে বর্তমানলৈকে জানিব পৰা। কথাটো হল যে নীরব দর্শকর ভূমিকা পালন করার আরত কি থাকিব পাৰে, কিহর কারণে নীরব দর্শকর ভূমিকা পালন করে আরক্ষী? আরক্ষীর মূল লক্ষ্য আছিল যে ঘটনাস্থলীত বা সেই স্থানত নিশা যেতিয়া উত্তেজনাময় পরিবেশের সূচনা হয়েছিল যিসকল লোকে বাধা প্রদান করেছিল যিসকলে ট্রাক সমূহ আগুচি ধরেছিল বাধা প্রদান করেছিল সেই সমূহ সেই গৰাকী সমূহক তেখেতসকলে আটক করব লাগিছিল বা সুৎপোচকে লৈ যাব লাগিছিল, কিন্তু আরক্ষীর নীরবতা ভূমিকার অবলম্বন করার আরত কি হব পাৰে? হয় নিশ্চয়, এই এই যে সিন্ডিকেট চক্রটো বৃহৎ শক্তিশালী চক্র, আপনার মোর দরে সাধারণ সাংবাদিকে বা সাধারণ রাইজে ইয়ার ওয়াদি নাপাম। আর নিশ্চয়কৈ আমি এই বিষয়ত দীর্ঘদিনের পর অভিযোগ শুনে আসছিল, যদিও কালি আসলে যতনার উৎপত্তি হল বা উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হল সেই সময় বাতরি সংগ্রহের আহি যি পরিস্থিতির সম্মুখীন হলো তেতিয়াহে অনুভব করবা গেছে যে কি এক ভয়ঙ্কর পরিবেশ। বলেন আৰু মৌসম, আমি এই মুহূর্তে দুইগৰাকীকে ধন্যবাদ জ্ঞাপন করছো। কলিয়াবৰত অন্ত পৰা নাই ঢেকিয়াপতীয়া বাঘৰ আতংক। সোণাৰী কামাখ্যা গাঁৱত নিতৌ বাঘে নিধন কৰিছে পশুধন। সোণাৰী গাঁৱৰ পথাৰত চৰি থকা অৱস্থাতে পুনৰ নিধন এটা গৰু। বৃহস্পতিবাৰে সোণাৰী গাঁৱত একেলগে দুটা বাঘ প্ৰত্যক্ষ কৰে স্থানীয় লোকে। ৰাইজে হুলস্থুল কৰাৰ লগতে বনকৰ্মীয়ে গুলী ফুটোৱা আৰু ফটকাৰ শব্দত পলাই যায় বাঘ দুটাই। নাম কামাখ্যা, কামাখ্যা আৰু সোণাৰী গাঁৱৰ ৰাইজক বাঘৰ পৰা সুৰক্ষা প্ৰদান কৰিবলৈ বন বিভাগ তথা আৰক্ষী প্ৰশাসনক আহ্বান জনাইছে স্থানীয় লোকে। কামাখ্যা সোণাৰী নাম কামাখ্যা তিনিখন গাঁও ৰাইজ আজি বাঘৰ আতংকত সকলো ভয়াতুৰ হৈ থাকিবলগীয়া হৈছে। প্ৰশাসনক মই পুনৰ অনুৰোধ কৰোঁ যে গাঁও দুখনৰ বিশেষ নজৰ ৰাখি তিনিখন গাঁৱৰ বাসিন্দাসকলক শান্তিৰে খুব শান্তিৰে বহাত সহায় কৰে জানো। শারদীয় দুর্গোৎসবলৈ আৰু মাজত মাত্র কেইটামান দিন। অসমৰ অন্যতম শক্তিপীঠ ৰামখাপীঠ দেৱালয়তো শারদীয় দুর্গোৎসবক লৈ চলিছে ব্যাপক প্রস্তুতি। আহোম রাজত্বকালৰ আগেয়ে শিবসাগৰৰ দিখৌমুখত প্রতিষ্ঠা হৈছিল ৰামখাপীঠ দেৱালয়। তাৰপিছত 17শ শতিকাত স্বর্গদেউ লক্ষ্মীসিংহৰ ৰাজত্বকালৰে পৰা দুর্গা পূজা পালন কৰি অহা হৈছে এই শক্তিপীঠত। ৰামখাপীঠত মৃন্ময় প্ৰতিমাৰ পৰিৱৰ্তে বৈদিক ৰীতিৰে শিলত খোদিত মা দুর্গাৰ বিগ্ৰহৰ সন্মুখত ৰাখিয়েই উদযাপন কৰা হয় দুর্গা পূজা। আগবঢ়াইছো শিবসাগৰৰ পৰা আমাৰ সাংবাদিক প্ৰদীপ গগৈৰ প্ৰতিবেদন। হয়, শারদীয় দুর্গোৎসবলৈ আৰু মাজত মাত্র কেইটামান দিন বাকি থকা অবস্থাত শিবসাগৰৰ দিখৌমুখত অবস্থিত ঐতিহাসিক ৰামখাপীত দেৱালয়তো ব্যাপক প্রস্তুতি চলোৱা হৈছে। অসমত যিকেইখন শক্তিপীঠ আছে তাৰ ভিতৰত ৰামখাপীত দেৱালয় হৈছে অন্যতম। আৰু এই ৰামখাপীত দেৱালয়ত
দেৱালয় স্থাপন হৈছিলে আহোম ৰাজত্বকালৰো বহু বছৰ পূৰ্বতে স্থাপন হৈছিলে আৰু 17শ শতিকাত স্বৰ্গদেউ লক্ষ্মীসিংহৰ ৰাজত্বকালৰ পৰা ইয়াত বছৰি দুৰ্গা পূজা উদযাপন কৰি অহাইছে। কিন্তু লক্ষণীয় এটা দিশ হ'ল যে ইয়াত মৃন্ময় প্ৰতিমাৰ পৰিৱৰ্তে ইয়াত শিলত খোদিত মা দুৰ্গাৰ যি বিগ্ৰহ আছে সেই বিগ্ৰহতে ইয়াত বৈদিক ৰীতি নীতিৰে দুৰ্গা পূজা ইয়াত উদযাপন কৰা হয়। ইয়াত বিষয়ববীয়াসকল আছে, মই তেওঁলোকৰ পৰা জানিব বিচাৰিম কি ধৰণে আচলতে ইয়াত উদযাপন কৰা হৈছে, এইবাৰ কি কি কাৰ্যসূচী থাকিব সেই বিষয়ে জানিব বিচাৰিম। দাদা, এইবাৰ কি কি কাৰ্যসূচী ইয়াত কেতিয়াৰ পৰা আৰম্ভ হয়? আমি আপোনালোকলৈ আন্তৰিক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। ইতিমধ্যে আমাৰ বৈদিক পৰম্পৰাৰে দুৰ্গা পূজা চলি আহিছে। ইয়াৰে সৈতে সময় হ'ল গুড মৰ্ণিং 18ৰ পৰা বিদায় লোৱাৰ। ক্ষন্তেক বিৰতিৰ পিছতে লৈ আহিম দ্ৰুত সংবাদ। নমস্কাৰ।